হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন একটা হোম রেমেডি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। প্রতিদিনকের মতনই আমার এই হোম রেমেডিটা আপনাদের খুবই উপকার হবে। আর এখন গোটা পৃথিবী জুড়েই চলছে প্রচণ্ড ঠান্ডা এবং শীতকাল। আর এই শীতকালে এই রেমেডিটা আপনাদের জন্য খুবই উপকার হবে। আজকের এই রেমেডিটা আমি তৈরি করেছি একটা পানীয়, আবার বলতে পারেন কাড়াও। চলুন তাহলে আমি এই কাড়াটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এক টুকরো আদাকে আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি এবং 3 টুকরো রসুন নিয়ে নিয়েছি। এই রসুনগুলো আমি ছোট টুকরো করে কেটে নিব। যাদের প্রচণ্ড ঠান্ডা, খুসখুসে কাশি, ঠান্ডা জুড়ে আপনাদের যাদের খুসখুসে কাশি এবং বুকে জমাট বাঁধা কফ থাকে, তারা কিন্তু রেগুলার যদি এই কাড়াটা পান করেন অবশ্যই উপকৃত হবেন। তারপর আমি এক টুকরো দারুচিনি নিয়ে নিব এবং একটা তেজপাতা নিয়ে নিলাম। এরপরে আমি 4-5টা লবঙ্গ নিয়ে নিব এবং 4-5টা গোলমরিচ নিয়ে নিব এবং এরপরে 3-4টা এলাচ নিয়ে নিব। এই পরিমাণগুলো আমি যেটা নিয়েছি, আপনাদেরকে যে হুবহু এটাই নিতে হবে তা কিন্তু না। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী, পানির পরিমাণ অনুযায়ী আপনারা এই মশলাগুলো ইউজ করতে পারেন। যেহেতু এই মশলাগুলো খুবই কড়া এবং স্ট্রং ফ্লেভারের হয়, তাই ঠান্ডার জন্য কিন্তু এই মশলাগুলো খুবই উপকৃত। যাদের অনেক বছরের খুসখুসে কাশি থাকে, তাদের এই কাশি এবং কফগুলোকে গলাতে কিন্তু খুবই সাহায্য করে এই কাড়াটা। চলুন তাহলে কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং তাতে 1 কাপ পরিমাণে পানি নিয়ে নিয়েছি আর পানিটা বেশ খানিকটা গরম করে নিয়েছি। আর এই গরম অবস্থায় এই মশলাগুলো সবগুলোই দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে ফুটিয়ে নিব। আর এই কাজটা একটু বেশিক্ষণ ধরে করতে হবে, যেন এই মশলাগুলোর যে নির্যাসগুলো আছে সবগুলো যেন এই পানির সাথে অ্যাড হয়ে যায়। আমার যে ছোট বেবিটা আছে, ঠান্ডা এসেছে পর্যন্ত খুবই সিক ছিল, তো আমি এই হোম রেমেডিগুলো করে কিন্তু খুবই উপকার পেয়েছি। আর ডাক্তারেরও অবশ্যই অনেক গুণাগুণ ছিল। এবার আমি এর ভিতরে আধা চা চামচ পরিমাণে হলুদ দিয়ে নিব। হলুদ দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে এটাকে জাল করে নিতে হবে। জাল করে এই 1 কাপ পানিকে প্রায় আধা কাপ করে নিয়ে আসতে হবে। আর এটা একটু সময় ধরেই জাল করতে হবে। আপনারা জানেন যে কোনো জিনিস যদি আমরা ফলাফল পেতে চাই তাহলে একটু সময় তো অবশ্যই লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যেন আমার সকল নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে সঙ্গে। আমার প্রতিটি ভিডিওতে থাকে আপনাদের জন্য এরকম ছোট কিছু টিপস। এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু ফুটে উঠেছে আর সব নির্যাসগুলো মোটামুটিভাবে বের হয়ে এসেছে। আমি এটাকে এবার একটা ছাঁকনির সাহায্যে একটা গ্লাসে ট্রান্সফার করে নেব। এটা কিন্তু বেশ গরম, আপনারা যখন গ্লাসে ঢালবেন একটু সাবধানে ঢালবেন যেন আপনাদের হাতটা পুড়ে না যায়। আর এটা এতটাই স্ট্রং ফ্লেভার থাকে, এটা কিন্তু সবাই খেতে পারে না। তো এটা খাওয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে আপনারা 1 চা চামচ পরিমাণে হানি দিতে পারেন। অবশ্যই এটাতে হানি বা মধু দিতে হবে। কোনো মতনই আপনারা এটার সাথে চিনি ইউজ করবেন না। হানি দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে এটাকে গুলিয়ে নিতে হবে। আর আপনারা খুব ভালো করে জানেন মধু কিন্তু আমাদের কফ কাশি গলাতে সাহায্য করে। মধু কিন্তু শুধু 1 চা চামচ পরিমাণে প্রত্যেক দিন সকালেও আপনারা খেতে পারেন। এই তো তৈরি হয়ে গেছে আমার এই কাড়াটা। এখন বলে দিচ্ছি কোন বয়সের মানুষ এটাকে কিভাবে পান করবে।
ছোটরা অর্থাৎ 1 থেকে 5 বছরের বাচ্চারা এটাকে দিনে 2 বেলা পান করতে পারবেন, অবশ্যই আধা কাপ পরিমাণে। এর চেয়ে বেশি কিন্তু ছোট বাচ্চারা পান করতে পারবে না। আর বড়রা এটাকে 1 কাপ পরিমাণ করে সকাল, দুপুর আর রাত্রে অর্থাৎ সন্ধ্যায় খেতে পারে। আপনাদের যাদের কফ, কাশি, অনেক দিনের কফ, বুকে জমাট বাঁধা কফ রয়েছে, তারা এই কাড়াটা বানিয়ে খেতে পারেন। আর যদি বানান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার এই ভিডিওটা। থ্যাংক ইউ এভরিওয়ান।